চেইনসো ম্যান, যেখানে ভয় আর বেঁচে থাকার লড়াই একসাথে বয়ে চলে। ডেনজি এক সাধারণ ছেলে যার জীবনকে বিষণ্ণতা আর দারিদ্র্যের অন্ধকার গ্রাস করেছে। সেই ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখে না, আর যদি দেখেও তা বাস্তবতার রূপটায় হারিয়ে যায়। খাবার জোটে না, আশ্রয়ের নিশ্চয়তা নেই। কিন্তু ডেনজি থেমে থাকে না, কেননা তার সঙ্গী আছে, তার একমাত্র বন্ধু কোচিতা। কোচিতা, ছোট্ট এই শয়তান, যেন ডেনজির জীবনের আলো। একজন নিঃসঙ্গ যোদ্ধা, যার জীবনের একমাত্র অবলম্বন এই শয়তান। ভালোবাসা ও বন্ধুত্বের বন্ধনে গড়ে ওঠা সম্পর্কটি ডেনজির একমাত্র সুখের উৎস। কিন্তু জীবন যখন ভয়ঙ্কর এক মোড় নেয়, তখন ডেনজির অস্তিত্ব আর বন্ধুত্বের গল্প পাল্টে যায়। এক ভয়ঙ্কর ঘটনার পর ডেনজি আর কোচিতা এক হয়ে যায়। ডেনজি নতুন এক পরিচয়ে রূপান্তরিত হয়, পরিচয় যা তাকে জীবনের নতুন অর্থ দেয়, আবার নেয় সবকিছু থেকে। চেইনসো ম্যান, যার হাতে আছে শৃঙ্খল আর ধারালো ব্লেডের শক্তি। ডেনজি, যার নতুন শক্তি তাকে শত্রুদের মুখোমুখি দাঁড় করায়। এই শক্তি কি তাকে তার অতীতের কষ্ট থেকে মুক্তি দেবে, নাকি আরও গভীর অন্ধকারে টেনে নিয়ে যাবে? প্রতিটি লড়াইয়ে ডেনজি নিজের ভেতরের দানবের সাথে যুদ্ধে নেমে পড়ে। সে কি পারবে নিজেকে খুঁজে পেতে? এই শক্তির বোঝা কি তাকে সঠিক পথে নিয়ে যাবে? ভয়, ভালোবাসা এবং ত্যাগের এক জটিল গল্প। চেইনসো ম্যান আমাদের নিয়ে যায় এমন এক জগতে যেখানে ভালোবাসা আর ত্যাগ একসাথে চলে, যেখানে বন্ধুত্ব আর শক্তির জন্য আত্মত্যাগ করতে হয়। ডেনজি আমাদের শেখায় কষ্টের ভেতরেও আশার আলো দেখতে, শেখায় কিভাবে বন্ধুত্বের জন্য নিজের সবকিছু বিলিয়ে দিতে হয়। ডেনজির সাথে আপনি কি এই অজানা, বিপজ্জনক যাত্রায় যোগ দিতে প্রস্তুত? তাহলে আর অপেক্ষা কেন? চেইনসো ম্যানের সাথে যুক্ত হন এই রোমাঞ্চকর যাত্রায়। জীবনের সত্যিকারের অর্থ খুঁজে বের করার জন্য এক ছেলের সংগ্রামের গল্পে নিমগ্ন হন। চেইনসো ম্যান, বন্ধুত্ব, ভয় আর আশা মেশানো এক অবিস্মরণীয় গল্প।